কি সবাই ভালো তো? শুরু করা যাক আজকে চিকেন রোস্ট। চলো নিলাম না কি লাগছে। আচ্ছা এই জন্য ভাবছি দুধ খেয়ে মোটা হচ্ছি না কেন। শোনা গো আমার এ তো শালা সবার সামনে দুধে জল মেশাচ্ছে। আমরা রান্না করার জন্য গ্যাস পাচ্ছি না আর এ শালা পোঁত সেকছে। তোর হাগা হয়নি নাকি এক সপ্তাহ? सही पकड़े हैं क्या हटौड़ी आ गया हो যা শালা খোপা মেরে তোর পেঁপে কানা করে দেবে তো। আর এই যে সায়ক চক্রবর্তী বলেন, যখন আমার সাথে পরিচয় হয় কোন ছেলের সাথে সম্পর্ক ছিল তার, এবং তার সাথে সেক্স করতে গিয়ে তার পেনিস ছিঁড়ে যায়। এক মিনিট নীরবতা পালন হোক তাদের জন্য যারা সাহেবকে নিজেদের ক্রাশ ভাবতো। ক্রাশ आज मैं अपने दूध से चाय बना देती हूँ। তোমরা কি চা খেয়ে দিয়ে যাবে নাকি? ভিডিও শেষ হয়ে গেছে, ঝটপট ফলো করে দাও।